হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমার সামনে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটি আইফোন 11 প্রো ম্যাক্স। আইফোন 11 প্রো ম্যাক্স ফোনটিতে ফেস আইডি ইস্যু কীভাবে সমাধান করা যায় খুব সহজে এবং খুঁটিনাটি যেসব ট্রিক্স ফলো করলে আপনারা খুব সহজে এক চান্সে যে কোনো ধরনের ফেস আইডি ইস্যু সমাধান করতে পারেন। দেখতে পাচ্ছেন ফোনটি গোল্ডেন কালার, আইফোন 11 প্রো ম্যাক্স ফোনটি গোল্ডেন কালার। ফোনটিতে কী সমস্যা আমরা প্রথমত দেখানোর চেষ্টা করব, আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি ভিডিওটি অনেক কিছু বুঝতে পারবেন। কিছু খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি বলার চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে। প্রথমত আমরা ক্যামেরা চেক করতেছি। দেখতে পাচ্ছেন পিছনে ক্যামেরা এবং সামনের ক্যামেরাগুলো খুবই ইজিলি কাজ করতেছে। দেখতে পাচ্ছেন ক্যামেরাগুলো খুবই ইজিলি কাজ করতেছে। পোর্ট্রেট মোডে আমাদের এখানে আমাদের ফেস ফাইন্ড আউট করতে পারতেছে না, এখানে মুভিং করতেছে শুধু বারবার। পোর্ট্রেট মোডে আমাদের ছবিটি ক্যাপচার করতে পারতেছে না। আমরা সেটিংয়ে যাওয়ার চেষ্টা করব, ফেস আইডি সেটিংয়ে। সেখানে যাওয়ার পর আমাদের ফোনটিতে কী সমস্যা আসে সেটি দেখানোর চেষ্টা করবো। এখানে ডিসেবল হয়ে আছে, দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা এখন ডিসেবল হয়ে থাকার পরে তার কোনো কিছু করার থাকে না, কোনো অপশন শো করে, যদি নাই শো করে তখন তো কিছু করার থাকে না। যাই হোক, আমরা এখন ফেস আইডি ডট প্রজেক্টর যেটি আছে সেটি বের করে নিব এবং ফ্ল্যাড এলিমিনেটর যেটা আছে সেটাও চেক করে নেব। আমরা প্রথমত দেখতে পাচ্ছেন আমি ভিডিওটি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে আপনাদের সময় ক্ষতিগ্রস্ত না হয়। আমরা প্রথমত ফ্ল্যাড এলিমিনেটর যেটা আছে সেটা চেক করার যে সকেট সেটা চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের যে উপরে সেন্সর কেবল যেটা আছে, ফ্ল্যাড এলিমিনেটর যেটাকে বলে, সেটা আমাদের সম্পূর্ণ ওকে দেখাচ্ছে। এখন আমরা ফেস আইডি কেবলের যে কানেকশনগুলো আছে সেটি লাগানোর পর আমরা ফেস আইডি চেক দেবো। ফেস আইডিতে কি অ্যাবনর্মাল কিংবা নর্মাল যে কোনো একটা শো করবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের সম্পূর্ণ অপশনগুলো অ্যাবনর্মাল দেখাচ্ছে, ইতিমধ্যে আপনারাও অবশ্যই দেখতে পাচ্ছেন। এখন ফেস আইডি ডট প্রজেক্টর আমাদের যেটি আছে এটি আমাদের রিপেয়ার করতে হবে। এটি সম্পূর্ণ অ্যাবনর্মাল থেকে নর্মালে ফেরত আনার জন্য যেসব প্রসেস আপনাদের অ্যাপ্লাই করা প্রয়োজন সেই প্রসেসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ। আপনার ইতিমধ্যে আমাদের যে ফেস আইডি যে সিআইডি কেবল, যে ফেস আইডি রিপেয়ার কেবল যেগুলো আছে সেগুলো আমি বের করে নিচ্ছি। সেগুলো বের করে নেওয়ার পর আমরা আমাদের যে সিআইডি ভিওএনএসি ডিভাইস আছে সেই ডিভাইসে চেক করে নিব আমাদের যে সিআইডি কেবলটি ঠিক আছে কিনা। এবং আমাদের ইতিমধ্যে এর আগের ডট প্রজেক্টর থেকে আমাদের ফেস আইডির যে ইনফরমেশন সেটি আমরা ব্যাকআপ নিয়েছি। ব্যাকআপ নেওয়ার পরে আমাদের এই ডট প্রজেক্টর ফ্লাক্স কেবল, আমরা যে সিআইডি ফ্লাক্স কেবল এটি রাইট করে দিব। ইনফরমেশনগুলো রাইট করে দেওয়ার পরে আমরা ডট প্রজেক্টর ওইটির থেকে পুরোটার দিক খুলে এই নতুনটায় লাগিয়ে তারপর সুন্দর করে অ্যালাইনমেন্ট করে দেবো। অ্যালাইনমেন্ট করে দেওয়ার পর আমাদের আশা করি ফেস আইডিতে কাজ করবে। যাই হোক, আমাদের ইতিমধ্যে এখন পুরোনো ইনফরমেশনগুলো আমরা নতুন ফ্লাক্স প্রজেক্টরে সেভ করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ আইডি লাইন চলে আসছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা ইতিমধ্যে। তার মানে আমাদের যে সিআইডি ফ্লাক্স কেবলটি ওকে আছে। আমরা এখন পুরোনো ডট প্রজেক্টরটি সুন্দরভাবে খুলে নিব। খুলে নেওয়ার পর ডট প্রজেক্টরের যে একটি কয়েল থাকে সেই কয়েলটি আমরা রিমুভ করে তারপরে ওখান থেকে একটা জাম্পার করতে হয়, আপনারা জানেন। জাম্পার করার পর এই ডট প্রজেক্টরটি আমরা নতুন যে সিআইডি ফ্লাক্স কেবলে এটি ট্রান্সফার করে দেবো। ট্রান্সফার করে দেওয়ার পরে আপনারা অ্যালাইনমেন্ট খুব সুন্দরভাবে করবেন। অ্যালাইনমেন্ট যদি আপনারা সুন্দরভাবে করতে পারেন তখন আর আপনাদের এই সমস্যাগুলো লোয়ার মুভ হায়ার মুভ করবে না, সুন্দরভাবে আপনাদের ফেস ক্যাচ করে নেবে। অ্যালাইনমেন্ট সুন্দর না হওয়ার কারণে আমাদের ফেস আইডি রিপেয়ার করার পরেও আমাদের সমস্যা থেকে যায়। আবার রিপেয়ার করার পরেও অনেক সময় যদি আপনার ফ্ল্যাড এলিমিনেটর যদি সমস্যা থেকে থাকে সেখান থেকেও প্রবলেম আসতে পারে। সেজন্য আমরা এর আগে যে ফ্ল্যাড এলিমিনেটর যে কেবলটি ফ্লাক্স কেবলটি আছে সেটি আমরা চেক করে নিয়েছি। আপনারা দেখেছেন আমাদের সমস্যাটি
ডট প্রজেক্টরে। ইতিমধ্যে ডট প্রজেক্টরটি আমি খুলে নেওয়ার পর মাইক্রোস্কোপ ক্যামেরা স্ক্রিনে চলে আসছি। চলে আসার পরে এখানে যে আমাদের যে এলডিও আকারে যে ডায়োডটি আছে, ডায়োডটি আমরা তুলে ফেলে এখানে একটা জাম্পার করে দিব। জাম্পার করে দেওয়ার পর আমাদের এই ডট প্রজেক্টরটি আমরা নতুন যে সিআইডি ফ্ল্যাক্স কেবলে শিফট করে দিব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের ডট প্রজেক্টরটি নতুন ফ্লাক্স কেবলে শিফট হয়ে গেছে। শিফট হয়ে যাওয়ার পর আমরা আরেকবার সুন্দর করে যে সিআইডি এর মাধ্যমে চেক দিয়ে নিব যে আমাদের সম্পূর্ণ অ্যাবনর্মাল থেকে নর্মালে আসছে কিনা। নর্মালে আসলে আমাদের ফেস আইডি 100% কাজ করবে। যাই হোক, আমরা এখন আবার যে সিআইডি ডিভাইসের মাধ্যমে কানেকশন করার চেষ্টা করব, আমাদের অ্যাবনর্মাল থেকে নর্মালে ফেরত আসছে কিনা সেটি দেখানোর চেষ্টা করব। যাই হোক, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমাদের যে সিআইডি ফ্ল্যাক্স কেবল লাগানোর সাথে সাথে নর্মাল আসছে সবগুলা, এস বি ডি এ প্রত্যেকটা অপশন নর্মাল আসছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন নর্মাল আসছে। আমি খুব সুন্দরভাবে স্ক্রিনে দেখানোর চেষ্টা করতেছি। এখন আমাদের মেন পার্টটা এখানে এসে অনেক আটকে যায়। এইখানেই যত ঝামেলা। আপনাদের অ্যালাইনমেন্ট যদি রাইট পজিশনে না বসে, আপনাদের যতই আপনি ফেস আইডি শিফট করেন, ফেস আইডি ডাটা কপি করেন, আপনাদের কোনোই কাজে আসবে না। মেন অ্যালাইনমেন্ট এই বিষয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটাই অনেকে বলে না। অ্যালাইনমেন্টটা যদি আপনার না হয়, সেক্ষেত্রে আপনি ফেস আইডি রিপেয়ারে সাকসেস হবেন না। যাই হোক, আমি এর আগে যখন নতুন শিখেছি ফেস আইডি রিপেয়ার করার, আমি অনেক কেবল নষ্ট করেছি। এমন সময় আছে 4-5টা কেবল নষ্ট করার পরেও তারপরেও কাজটি ব্যর্থ। আমি বুঝতেই পারতাম না যে সমস্যাটি কোথায় হয়েছে। এমনকি এই গোপন ট্রিক্সগুলো অনেকে বলতেও চায় না। যে মেন বিষয় অ্যালাইনমেন্ট,
যাই হোক, ইতিমধ্যে আমরা আরেকবার চেক করে নিলাম। অ্যালাইনমেন্ট করার পর আমরা এখন ফোনটিতে ডট প্রজেক্টরটি ইনস্টল করে তারপর আমাদের দেখার চেষ্টা করব। আমাদের অ্যালাইনমেন্টটি খুব সুন্দরভাবে হয়েছে, দেখতে পাচ্ছিলেন। আর মূল বিষয় অ্যালাইনমেন্টটা রাইট পজিশনে না বসলে আপনার ফেস আইডি যদিও নর্মাল দেখায় তাও আপনাদের কাজ করবে না, সেম সমস্যা থেকে থাকবে। হায়ার মুভ লোয়ার মুভ করতে থাকবে, ফেস ক্যাচ করবে না আপনাদের ডট প্রজেক্টরে। মেন বিষয়টা ফোকাস দিবেন অ্যালাইনমেন্টে। আপনারা যখন ডট প্রজেক্টরটা প্রথমে খুলবেন, খোলার সময় চার সাইডে সুন্দরভাবে দেখে নেবেন কোন পজিশনে ছিল ডট প্রজেক্টরটি বসানো। এক সাইডে গ্যাপ থাকে, এক সাইডে পুরোপুরি মিল রাখতে হয়। সেটি আপনারা যখন খুলবেন, খোলার আগে সুন্দর করে দেখে নেবেন, এটি মূল ইনফরমেশন। আর আপনারা জানেন আমার প্রত্যেকটি আইফোনের কাজে কিছু না কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি, এই ভিডিওটি তার ব্যতিক্রম নয়। ফেস আইডি রিপেয়ার হয়তো অনেকে চেষ্টা করেছেন, অনেকে সফল হয়েছেন, অনেকে সফল হননি। সফল কী কারণে হননি, সব কিছু নর্মাল দেখানোর পরেও সমস্যা শুধু অ্যালাইনমেন্টে। দেখতে পাচ্ছেন আইফোনটি গোল্ডেন কালার, খুব সুন্দর কালার, আমার কাছে এই কালারটি খুবই ভালো লাগে। যাই হোক, আমরা খুব সুন্দরভাবে এখন ফোনটিতে ইনস্টল করে দিচ্ছি ডট প্রজেক্টর। খুব সুন্দরভাবে অ্যালাইনমেন্ট করা হয়ে গেছে। আমাদের খুব সুন্দরভাবে ফাংশনগুলো ডিসেবল ছিল, এটা লাগানোর সাথে সাথে এনাবেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অপশন শো করতেছে, এমনকি আমাদের ফেস আইডি খুব সুন্দরভাবে ডিটেক্ট করতেছে। দেখতে পাচ্ছেন আমার ফেসটা খুব সুন্দরভাবে নিয়ে নিচ্ছে, আমি যে কভার দিচ্ছি প্রত্যেকবারই আমার ফেসটি খুব সুন্দরভাবে নিয়ে নিচ্ছে। আমাদের ফেস আইডিটি সাকসেস, দেখতে পাচ্ছেন। যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। খুব সুন্দর একটি ইনফরমেশন ছিল উইথ ডট প্রজেক্টর অ্যালাইনমেন্ট। এই বিষয়গুলো আপনার ফলো করার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকবার ফেস আইডি ক্যাচ করে ফেস আইডি আউট খুলতেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে, আইফোন রিলেটেড সলিউশন পেতে আমার চ্যানেলটি লাইক করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।